বাম্পার সেল চলছে, বাম্পার সেল। একটা কোপা নিলে আর একটা ছুরি ফ্রি, একটা কোপা নিলে আর একটা ছুরি ফ্রি। দেখুন এই একটি কোপার সাথে এই একটি ছুরি ফ্রি। যাদের যাদের দরকার তারা অতি সত্বর আমার ভিডিওর উপর দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। এই সেলটা কিন্তু শুধুমাত্র এই মাসটির জন্যে। এই মাসটি শেষ হয়ে গেলে কিন্তু আর সেল পাবেন না। এই 6 নম্বর মাস, আজকের থেকে এই মাসটির শেষ অবধি এই ভিডিওটির ভ্যালিডিটি থাকবে। এর মধ্যে যারা যারা অর্ডার দেবেন তাদের সম্পূর্ণভাবে এই ছুরিটি ফ্রিতে দেওয়া হবে। একটি চাপড়ে কিনলে আরেকটি ছুরি ফ্রি। একদম আমি একদম ভিডিওতে বলছি, একটি চাপড় কিনলে একটি ছুরি ফ্রি। যদি তাড়াতাড়ি আপনাদের কিন্তু ভিডিওর উপর দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা অল ওভার ইন্ডিয়া সম্পূর্ণ প্রোডাক্ট অতি সুলভ মূল্যে সঠিকভাবে ডেলিভারি করে দিয়ে থাকি।